হ্যালো ফ্রেন্ডস, আমি বিশ্বনাথ পাল। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আমি অনেক ভালো আছি। তো আজকে আমি একটি পেন্টিং করব, প্যারট, দুটো টিয়া পাখি পেন্টিং করব। তো খুব সিম্পল এবং খুব ইজি ভাবে স্টেপ বাই স্টেপ করব আমি। তো যারা পেন্টিং শিখতে চান বা যারা পেন্টিং শিখছেন এখনো, তারা আমার পেন্টিং দেখতে পারেন। খুব সহজে আমি পেন্টিংটি করবো, খুবই কার্যকারী পেন্টিং। তো তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। Audio Jungle. Audio Jungle.
তো বন্ধুরা, এই হচ্ছে আমার পেন্টিং। যদি আপনাদের আমার এই পেন্টিংটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর অবশ্যই সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন।